একটি সমস্যা হয়ে থাকে মানে ইমোতে কল দেওয়ার সময়, আর সেটি হচ্ছে আপনারা যার সাথে কথা বলছেন ইমোতে তার কথাটা আপনি ঠিকমতো বুঝতে পারছেন না কিংবা শুনতে পারছেন না। এই সমস্যাটি আজকাল অনেকেরই হয়ে থাকছে। সেজন্য আজকের এই ভিডিওতে আমি এই সমস্যা সংক্রান্ত আপনাদেরকে 4টি গুরুত্বপূর্ণ টিপস দেব, যে টিপসগুলো অনুসরণ করলে আপনারা এই সমস্যাটি সমাধান করতে পারবেন। মানে আপনি যার সাথে কথা বলছেন ইমোতে তার কথাটি আপনি সুন্দরভাবে শুনতে পারবেন কিংবা সুন্দরভাবে বুঝতে পারবেন। সেজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারা খুব সহজেই এই সমস্যাটি সমাধান করতে পারবেন। প্রথম যে টিপস সেটি হচ্ছে আপনার মোবাইলের যে স্পিকার আছে এই স্পিকার সংক্রান্ত সমস্যার কারণে এটি হয়ে থাকে। মানে আপনার মোবাইলটা দীর্ঘদিন ধরে মানে 2 বছর 2.5 বছর ব্যবহার করার কারণে মোবাইলের স্পিকারের মধ্যে অনেক ধুলোবালি গিয়ে মানে জমা পড়েছে, যার জন্য এই স্পিকারের যে সাউন্ড কোয়ালিটি এই সাউন্ড কোয়ালিটিটা দুর্বল হয়ে গেছে। এখন আপনি বলতে পারেন যে আপনি যখন ফোনে কল দেন তখন তো কথা ভালোভাবেই বুঝতে পারেন। দেখুন ফোনে যখন মানে কল দেন তখন তো আপনি সরাসরি আমাদের দেশে গ্রামীণ বাংলা লিঙ্ক কিংবা রবির যে নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কটা ব্যবহার করে আপনি কি কল দেওয়া হয়, আমরা কল মানে কথা বলি কথা শুনি। কিন্তু এটি যেহেতু ইন্টারনেট, এটা ইন্টারনেটের স্পিডটা নর্মাল ফোনের যে আমরা যে নেটওয়ার্কটা ব্যবহার করি তার তুলনায় ইন্টারনেটের যে স্পিড আমাদের দেশে যেই স্পিডে আমরা মানে ইন্টারনেট ব্রাউজ করি কিংবা ইন্টারনেটে আমরা কথা বলি এই স্পিডটা অত্যন্ত কম, মানে ফোনের নেটওয়ার্কের যে মোবাইলের টাওয়ারের যে নেটওয়ার্ক এর তুলনায় কম, যার জন্য আমরা এই ইমোতে কল দেওয়ার সময় এইটি মানে এই সমস্যাটি বেশি হয়ে থাকে। যার জন্য আপনি চেষ্টা করবেন আপনার মোবাইলের যে স্পিকারের মধ্যে ধুলোবালি এটি একটি ব্রাশ দিয়ে যতটুকু সম্ভব পরিষ্কার করতে। তারপরে দ্বিতীয় যে টিপস সেটি হচ্ছে আপনি যদি কোথাও যদি গুরুত্বপূর্ণ মানে করেন মানে কথা বলা দরকার কিংবা কারো কথা শোনা দরকার গুরুত্বপূর্ণ একটা বিষয়ে, অনেকেই দেখা যায় আপনারা এক্ষেত্রে ভিডিও কল দেন। ইমোতে যদি আপনি যদি ভিডিও কল দেন তাহলে আমাদের দেশে যে ইন্টারনেটের যে স্পিড এটি একসাথে আপনার ভিডিও এবং অডিও সাপোর্ট দেওয়া মানে এর জন্য কষ্টসাধ্য হয়ে যায়। যার জন্য দেখবেন আপনি ভিডিওতে যে ইমেজগুলো আসতেছে মানে ভিডিওটাও একটু স্লো মোশনে আসতেছে, মাঝে মাঝে ঠেকে যাচ্ছে, এবং অডিওর কথাবার্তাও মাঝে মাঝে ঠেকে যাচ্ছে, ঠিকমতো বুঝতে পারছেন না। সেজন্য আপনি যখন যে কাজটি করবেন এই সমস্যাটি সমাধানের জন্য, আপনি যদি কোথাও গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে কথা বলতে চান সেক্ষেত্রে অডিও কল দিবেন, ভিডিও কল না দিয়ে অডিও কল দিবেন। আপনি যখন অডিও কল দিবেন দেখবেন ভিডিও কলে আপনি কথা বলার সময় আপনি মানে যে পরিমাণ স্পষ্ট কিংবা যতটুকু ভালো কোয়ালিটির আপনি শুনতে পেয়েছেন, মানে যতটুকু আপনি বুঝতে পেরেছেন কিংবা শুনতে পারছেন তার কথা, অডিও কল যখন দিবেন দেখবেন তার কথা আপনি আর ভালোভাবে বুঝতে পারছেন এবং শুনতে পারছেন। কারণ কি ভিডিও কল দেওয়ার সময় তো একসাথে দুটো অপশন কাজ করে, আর এখন তো একটি অপশন কাজ করছে, আর সেটি হচ্ছে কথা বলা এবং শোনা। সেই জন্য ভিডিও কলের তুলনায় অডিও কলের কথা বোঝা এবং শোনাটা অনেক ভালো শোনা যায়। সেজন্য আপনি কোথাও যখন গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবেন তখন অবশ্যই অডিও কল দিবেন, দেখবেন এতে করে আপনি তার কথা ভালোভাবে বুঝতে পারছেন এবং শুনতে পারছেন। তৃতীয় যে টিপস সেটি হচ্ছে হেডফোন। আপনি একটি ভালো কোয়ালিটির যদি রিমেক্সের কিংবা লিনোভো কিংবা বাজার থেকে ভালো কোয়ালিটির যে একটি হেডফোন যদি কিনেন, কিন্তু একটু দামি হেডফোন আপনাকে কিনতে হবে, কারণ দামি হেডফোনের যে স্পিকার এবং মাইক্রোফোন দুটি ভালো কোয়ালিটি হয়ে থাকে। সেজন্য আপনি একটু ভালো দামি দেখে ভালো ব্র্যান্ডের একটি হেডফোন কিনবেন, এবং ইমোতে যখন কল দিবেন তখন হেডফোন ইউজ করে আপনি কল দিবেন। হেডফোন ইউজ করে আপনি যখন একটি ভালো ব্র্যান্ডের হেডফোন ইউজ করে যখন আপনি কল দিবেন, মানে হেডফোনের ব্যবহার করে হেডফোনের মাধ্যমে যখন কল দিবেন তখন দেখবেন আপনি যার সাথে কথা বলছেন তার কথাটা আপনি আর ভালোভাবে বুঝতে পারছেন এবং শুনতে পারছেন। সেজন্য আপনি যদি মানে প্রথম দুটি টিপস যদি আপনি যদি কাজে না লাগে তাহলে আপনি তৃতীয় যে টিপস এটি আপনি অবশ্যই অনুসরণ করলে আপনি অবশ্যই আমি আশা করি উপকার পাবেন। মানে আপনি যখন ইমোতে কল দিবেন আগেই এই হেডফোনটি আপনি সংযোগ করে নেবেন, তারপর আপনি কল দিবেন এবং হেডফোন ব্যবহার করে আপনি কথা বলবেন এবং কথা শুনবেন। চতুর্থ যে টিপস এটি হেডফোন রিলেটেড কিংবা হেডফোনের সাথে সম্পর্কযুক্ত, আর সেটি হচ্ছে ব্লুটুথ ব্যবহার করা। অনেকে আছে আপনারা হেডফোন ব্যবহার করতে অভ্যস্ত নন। যদি আপনি যদি হেডফোন ব্যবহার করতে অভ্যস্ত না হয়ে থাকেন তাহলে আপনি একটি ভালো ব্র্যান্ডের লিনোভো কিংবা রিমেক্সের কিংবা অন্য যে কোনো ভালো একটি ব্র্যান্ডের একটু দামি একটা ব্লুটুথ আপনি ব্যবহার করবেন, এবং যখন ইমোতে কল দিবেন তখন ব্লুটুথটা আগে সংযোগ করে নেবেন। ব্লুটুথটা সংযোগ করে তারপর আপনি কল দিবেন।
ব্লুটুথ সংযোগ করে আপনি যখন কল দিবেন তখন দেখবেন নর্মালি আপনি ইমোতে অডিও কিংবা ভিডিও কল দেওয়ার সময় কথা যতটুকু বুঝতে পারছেন কিংবা শুনতে পারছেন, দেখবেন ব্লুটুথ ব্যবহার করে আপনি যখন কল দিচ্ছেন তখন তার কথা বলা এবং কথা শোনার দেখবেন কোয়ালিটি আরও অনেক ভালো হবে। ভিডিওটি এই শেষ দিকে এসে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে বিশেষ করে নতুন, আমাদের এই চ্যানেলটিতে এই জাতীয় আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়েছে এবং বর্তমানেও হচ্ছে। তাই অবশ্যই আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে টাচ করে অলে টাচ করে দিবেন। তাহলে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে সবার আগে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।